দেখেন বন্ধুরা, এই বাড়িটার আশেপাশে এমন একটা আওয়াজ হয় বিকট। তারা হতবাক হয়ে যে কি হচ্ছে। একটা সময় ওনারা খুঁজতে থাকে যে আওয়াজটা কোথা থেকে আসে, এদিক সেদিক খুঁজতে থাকে। এরকম করতে করতে কোনো কিছুই দেখতেছে না। একে একে ঘর থেকে লোকগুলা বের হয়ে আসতেছে যে এই আওয়াজটা কোথা থেকে আসে, এরকম করে খুঁজতে থাকে সবাই। বাড়ির সবাই খুঁজতে থাকে বাড়ির আশেপাশে। একটা সময় একটা রুমের পাশে গিয়ে দেখে যে রুমের থেকে আওয়াজটা আসতেছে। তখন রুমটা খোলার পরে আশ্চর্য হয়ে যায় সবাই। দেখেন, মেকআপের এত আওয়াজ, যার কারণে সবাই হতবাক হয়ে যায়।